আলটিমেট ফিজিওথেরাপি এন্ড কাইরোপ্র্যাকটিক ক্লিনিক থেকে আমি ডক্টর সৌরদীপ দত্ত। আজকে আমার সঙ্গে একজন পেশেন্ট আছে, তার এমআরআইটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো আপনারা দেখতে পাবেন এখানে C3C4 এই রিজিয়নটা কিন্তু একটু ডিস্ক বালজিং হয়ে আছে এবং আমাদের যে নার্ভ রুট আছে, নার্ভ রুট কিছু জায়গায় কিন্তু একটু কম্প্রেস হয়ে আছে। যেমন এখানে হচ্ছে L4 L5 এর জায়গায় নার্ভ কিন্তু একটু কম্প্রেসড হয়ে আছে এবং এখানে একটু ডিস্ক বালজিং হয়ে আছে। অর্থাৎ কিনা ওনার সমস্যা হচ্ছে যে ঘাড়ের দিকে সমস্যা হচ্ছে। উনি পেশায় হচ্ছে অটো মেকানিক্স, তো ফলে ওনাকে হচ্ছে অটোমোবাইল মেকানিক্সের ফলে ওনাকে প্রচুর পরিমাণে ঘাড় নিচু করে কাজকর্ম করতে হয় এবং সারাক্ষণ হাত দিয়ে কাজ করতে হয়। তো ঘাড়ের দিকে ওনার অসম্ভব একটা ব্যথা। আরেকটা সমস্যা হচ্ছে ওনার হচ্ছে এই কোমরের দিকে ব্যথাটা এবং কখনো কখনো কোমর কিন্তু পায়ের দিকেও নেমে আসছে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে স্যাক্রামে অতটা আসেনি, কিন্তু যা সদ্য সদ্য শুরু হচ্ছে, সেই জন্য ওনার পায়ের দিকেও পেনটা মাঝে মাঝে রেডিয়েট করে নামছে। তো আসুন দেখে নিই আমরা কতটা করে কিরকম ওনাকে রিলিফ দিতে পারি। আমরা লেগ লেন্থ চেক করছি। হ্যাঁ, দেখুন কতটা ছোট কতটা বড়। এখানে যদি ডায়াগ্রাম করি, এই হচ্ছে আমাদের স্যাক্রাম রিজিয়ন, এখানে আমাদের L5, এখানে L4 এবং এখানে L3। অর্থাৎ এখান দিয়ে আমাদের ইলিয়াম বোন যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডের বোনটা তুলনামূলকভাবে ইলিয়ামটা একটু এগিয়ে আছে এবং হালকা স্যাক্রালাইজেশন আছে, যার জন্য স্যাক্রামটা একটু এদিকে টুইস্ট আছে। সেই জন্য আমরা দেখলাম ওনার কিন্তু লেগ লেন্থ কিন্তু ছোট হয়ে আছে এবং এটা কিন্তু এই রিজিয়নটায় কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি ব্যথা লাগছে। এখানে এইদিকে আমি যখন দিচ্ছি তুলনামূলকভাবে ব্যথা একটু কম, তাই তো? তো আসুন আমরা দেখে নিই কতটা আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি। স্যাক্রাম মোবিলাইজেশন করছি। কতক্ষণ আপনাকে বসে কাজ করতে হয়? ঘন্টা 6 পুরো বসে পুরো কাজ করতে হয়। আচ্ছা, কিরকম ভাবে বসেন? বাবু হয়ে বসেন না একটু ওই ইন্ডিয়ান স্টাইলে বসার মতো করেই বেশি বসেন? আগের থেকে কিন্তু একটু চেঞ্জেস এসছে। ওদিকে ঘুরিয়ে নাম্বার পুশপুল। হ্যাঁ, গুড, সোজা হয়ে যাবে। সুন্দর। গুড। আবার আপনি উপর হয়ে যান, দেখে নিন। বাহ, পারফেক্ট। ওনার লেগ লেন্থ এখন পুরোপুরি
নর্মাল চলে এসেছে। তো আমরা এবার দেখে নেব যে ওনার পেনটা কিরকম আছে। এটা লম্বা শ্বাস একটা ছেড়ে দিন, আবার লম্বা শ্বাস ছেড়ে দিন, আবার লম্বা শ্বাস ছেড়ে দিন, আবার লম্বা শ্বাস ছেড়ে দিন। এই সমস্যাগুলো যারা অনেকক্ষণ ধরে বসে কাজ করেন ওনারা, এবং যারা হচ্ছে ধরুন কম্পিউটারে বসে অনেকক্ষণ কাজ করেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো খুবই কমন। এবং অনেকেই এটা সমস্যাটা গুরুত্ব না দিয়ে তখন সেই সময় হয়তো কোনো পেন কিলার বা কোনো কিছু খেয়ে হয়তো সাময়িক হয়তো রিলিফ পাচ্ছেন, কিন্তু এগুলো কিন্তু ভবিষ্যতে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক হয়। যেমন পেন কিলার খেলে পরে আপনার কিন্তু কিডনির পক্ষে সেটা খারাপ। এছাড়াও যদি অন্যান্য যদি মেডিসিন টাইপের খান, কোনোটা আপনার লিভারের ক্ষেত্রে খারাপ করে, কোনোটা আপনার হার্টের ক্ষেত্রে খারাপ, কোনোটা আপনার হচ্ছে লাংসের ক্ষেত্রে খারাপ। তো এই জিনিসগুলো কিন্তু মেনটেন করা দরকার। হ্যাঁ, অতি অবশ্যই এর সঙ্গে এক্সারসাইজ করা প্রয়োজন। অন্তত পক্ষে মিনিট 10 বা মিনিট 15 একটু এক্সারসাইজ কিছু করলে পারে অনেক কিন্তু ভালো থাকা যায়। আমাদের এক্সারসাইজের ভিডিও আপনারা পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পাবেন যে কোমরের ব্যথার জন্য কি এক্সারসাইজ করা যেতে পারে, লাম্বারের পেন এবং রেডিয়েটিং পেন হলে পরে কীরকম এক্সারসাইজ করা যেতে পারে, সার্ভাইকাল পেনে কীরকম এক্সারসাইজ করা যেতে পারে, সেগুলো আমরা পরবর্তী ভিডিও আস্তে আস্তে করে দিয়ে দেবো। রিলিজ করছি। কাপিং এ বেসিক্যালি কোয়াড্রাটাস লাম্বোরাম এবং আপনার লাম্বার ক্যাপিসিস, লাম্বার সার্ভাইসিস এবং সার্ভাইকাল ক্যাপিটিস, এই মাসেলগুলোকে আমরা ধীরে ধীরে আপনার আস্তে আস্তে করে রিলিজ করলাম। এবং কোর স্ট্রেংথেনিং কোর মাসেলগুলো, প্যারাস্পাইনাল যে মাসেল আছে সেগুলোকে আমরা রিলিজ করলাম। রিলিজ করার পরে আমরা এখন কাপিং করছি। এটা আপনার মিনিট 15 মতো থাকবে। এর সঙ্গে আমরা ড্রাই নিডলিং করবো। তো আসুন দেখে নিই আমরা পেশেন্টের কাছ থেকে ফিডব্যাক নিয়ে যে উনি এখন কিরকম ফিল করছেন এবং পেনটা কিরকম আছে। আচ্ছা, কোমরের পেনটা এখন কিরকম লাগছে? এখন একদমই নেই, এখন একদমই কোনো পেন কিছু লাগছে না। আচ্ছা, ঘাড়ের পেনটা? ঘাড়ের পেনটাও একদমই নেই, এখন একদম মানে একদমই কিছু ফিল করতে পারছেন। দেখা গেল যদি আমি এই ফিলটা পাই তো দেখা গেল 24 ঘন্টা পরে আস্তে আস্তে একটু ব্যথাটা আস্তে আস্তে হালকা করে ব্যথাটা ফিল হবে। তবে সেটা ব্যথার পরিমাণ যে প্রথম আপনার যেরকম পরিমাণ ব্যথা ছিল সেই ব্যথাটা এখন ফিল করছেন। 90% পেন নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি যেরকম বললেন যে উনার এখন প্রায় 90% পেন, কোনো মানে কিছু ফিল করছেন না। 24 ঘন্টা পরেও হয়তো ওই 10% 20% এরকম পেন এরকম ফিল করছেন। আজকে ওনাকে থার্ড সেটিং দিলাম আমরা। তো আমরা এর সঙ্গে আরো কিছু এক্সারসাইজ ওনাকে দেবো এবং সেগুলো ওনাকে মেনটেন করতে বলবো। সেগুলো মেনটেন করতে পারলে উনি পুরোপুরি সুস্থ থাকবেন। তো আপনাদের যদি এই রিলেটেড যদি কোনো সমস্যা থাকে আপনারা আসুন এবং এসে নিজেরাই ট্রিটমেন্ট নিয়ে দেখুন কিরকম কি লাভ হচ্ছে।